শুধুমাত্র 22 টাকা ডেলিভারি চার্জে কিন্তু আপনাকে প্যাকেজটা দিচ্ছি। এই 3টি প্রোডাক্ট যদি আপনার কাছে থেকে থাকে আপনার কিন্তু গাড়ি মেনটেন্যান্সের কোনো ঝামেলাই থাকছে না। আপনার যে ওয়াটারলেস ক্লিনারটা আছে সেটা আপনার গাড়ির ফুল বডিতে, গ্লাসে এবং সব কিছুতে আপনার হার্ড সারফেস যা কিছুই আছে সব কিছুর উপরে আপনি ওয়াটারলেসটা স্প্রে করবেন এবং স্প্রে করে যেভাবে দেখতে পাচ্ছেন ভিডিওতে মাইক্রোফাইবার টাওয়েলটা দিয়ে খুব ইজিলি মুছে ফেলবেন। ফুটবল বিশ্বকাপ 2022-এর উত্তেজনা সব জায়গায় ছড়িয়ে পড়লেও যারা গাড়ি ব্যবহার করছে কারণ তাদের মাথায় কিন্তু একটা টেনশন সবসময় কাজ করছে যে ইম্পোর্টেড প্রোডাক্টের প্রাইস এত বেড়ে গিয়েছে, গাড়ি কিভাবে মেনটেন করব। তো তাদের জন্য আজকে আমাদের খুব ভালো একটা অফার নিয়ে আমি চলে এসেছি শেখ জান্নাত মেট্রোশাইন থেকে। আমরা মেট্রোশাইন থেকে আজকে এমন একটা অফার ঘোষণা করব আপনাদের জন্য, যারা গাড়ি ইউজ করছেন তাদের গাড়ি ব্যবহারটা আরও অনেক সহজ হয়ে যাবে। মেট্রোশাইনের কার ক্লিনিংয়ের যে প্যাকেজটা আছে আপনারা সকলেই জানেন, মেট্রোশাইনের ওয়াটারলেস শ্যাম্পু এবং মেট্রোশাইনের যে গ্লসি পলিশ, এই 3টি প্রোডাক্ট যদি আপনার কাছে থেকে থাকে আপনার কিন্তু গাড়ি মেনটেন্যান্সের কোনো ঝামেলাই থাকছে না। আপনি গাড়ি রেগুলার ক্লিনিংয়ের জন্য ওয়াটারলেস ইউজ করতে পারছেন, গাড়িটা ডিপ ক্লিনিংয়ের জন্য শ্যাম্পু ইউজ করতে পারছেন এবং শাইনিংয়ের জন্য আমাদের যে ইনস্ট্যান্ট গ্লসি পলিশ যেটা সেটা ইউজ করতে পারছেন। তো এই 3টি প্রোডাক্ট দিয়ে কিন্তু খুবই ইজিলি আপনি আপনার গাড়িটাকে মেনটেন করতে পারছেন। পাশাপাশি মেট্রোশাইন কিন্তু গাড়ির ইঞ্জিন অয়েল চেঞ্জের ক্ষেত্রেও খুব ভালো ভালো কিছু অফার দিচ্ছে, যাতে খুব সাশ্রয়ী মূল্যে ভালো ব্র্যান্ডেড ইঞ্জিন অয়েলগুলো আপনারা আমাদের থেকে চেঞ্জ করতে পারেন। এবং সেই সাথেও কিন্তু মেট্রোশাইনের গাড়ির সিরামিক কোটিং এবং পলিশ সেই ধরনের সার্ভিসও কিন্তু দিচ্ছে। প্রথমত আপনি যখন গাড়িটা নিয়ে বের হবেন ঠিক সেই মুহূর্তে আপনার গাড়িটা ইনস্ট্যান্টলি ক্লিন করার জন্য আমাদের মেট্রোশাইনের যে ওয়াটারলেস ক্লিনারটা আছে সেটা আপনার গাড়ির ফুল বডিতে, গ্লাসে এবং সব কিছুতে আপনার হার্ড সারফেস যা কিছুই আছে সব কিছুর উপরে আপনি ওয়াটারলেসটা স্প্রে করবেন এবং স্প্রে করে যেভাবে দেখতে পাচ্ছেন ভিডিওতে মাইক্রোফাইবার টাওয়েলটা দিয়ে খুব ইজিলি মুছে ফেলবেন। সেক্ষেত্রে আপনার গাড়ির উপরে যে ধুলোবালি এবং কাদা বা যে কোনো ধরনের ময়লা যেগুলো নর্মালি একটা গাড়িতে লেগে থাকে রাইডের সময়, সব ধরনের ময়লা কিন্তু আপনি জাস্ট 2 মিনিটে ক্লিন করতে পারছেন। আপনি একটু দেখেন, একটু ক্লোজলি দেখান, এই পাশে যে ময়লাগুলো আছে নিচে দেখেন উইন্ডোর পাশ এবং আপনার দরজার নিচের যে অংশগুলো সেখানে একটু স্প্রে করে আপনি ময়লাগুলো জাস্ট মুছে দেখান। যেগুলো রেগুলার রাইডের যে ময়লাটা আছে সেটা ক্লিন করার জন্য প্রথমত হচ্ছে আমাদের মেট্রোশাইনের যে ওয়াটারলেস ক্লিনারটা। দেখেন এখানে কিছু ময়লা লেগে গিয়েছে গাড়িতে, যেগুলো কিনা দেখেন আমি নখ দিয়ে ঘষা দিলেই উঠে যাচ্ছে। তো এই ময়লাটা এখানে কেন পার্মানেন্ট হবে? আমি নিজে গাড়ি ইউজ করছি, আমি যদি একটু যত্নবান না হই তাহলে কিন্তু গাড়িটা আমারই নষ্ট হচ্ছে। ইম্পোর্টেড যে কোনো জিনিসের দাম যেভাবে বেড়ে গিয়েছে এখন কিন্তু গাড়িটা আপনি চাইলেই যখন তখন পাল্টাতে পারছেন না। আমরা কিন্তু অনেকে এরকমটা করি যে নতুন গাড়ি আসলে গাড়িটা চেঞ্জ করে নতুন একটা গাড়ি নিয়ে নেই, এখন কিন্তু সেটা একটু কমই হবে কারণ সব কিছুর প্রাইস কিন্তু একটু বেড়ে গিয়েছে। তো আপনার যে গাড়িটা আছে সেটাকে আপনি খুব সুন্দরভাবে যত্ন নেওয়ার জন্য কিন্তু আমাদের মেট্রোশাইনের কার ওয়াশ যে কম্বো প্যাকটা আছে সেটাই একদম পারফেক্ট। আপনি ঠিকমতো ইউজ করলে আপনার গাড়িটা একদম চকচকে থাকবে। দেখেন এই যে গাড়ির যে এই পাশের যে দরজার সাইডের ভিতরের যে অংশটা দেখেন খুবই পরিমাণে নোংরা। মানে এখানে যিনি ভদ্রলোক গাড়িটা চালান ওনার নিজেরই গাড়ি, নিজে সেলফ ড্রাইভ করেন, কিন্তু দেখেন ওনার কাছে যদি আমাদের মেট্রোশাইন কার ওয়াশের প্যাকটা থাকতো হয়তো তার গাড়িটা এরকম নোংরা থাকতো না, কারণ সে যে কোনো সময় 5 মিনিটের মধ্যে গাড়িটা ক্লিন করতে পারতো। একটু ওয়াটারলেসটা আমাকে দিবেন, আমি একটু দেখাচ্ছি। দেখেন এই যে এখানে যে ময়লাটা জাস্ট একটু আমি ওয়াটারলেসটা স্প্রে করব, টাওয়েলটা দেন আমাকে। দেখেন এই যে আমি জাস্ট একটু মুছে নিব, একটু দেখেন আমার জায়গাটা কিন্তু ক্লিন, একদম ক্লিন, অল ক্লিন। আর শুধুমাত্র ক্লিন হচ্ছে সেটাও কিন্তু না, আপনার ক্লিনিংয়ের পাশাপাশি কিন্তু ডিসইনফেকশনও হচ্ছে, আপনার যে কোনো ধরনের ময়লা চলে যাবে। আর এগুলো কিন্তু ময়লা না, এগুলো হচ্ছে গাড়ির বডির যে অংশগুলো সেগুলো উঠে গিয়েছে, যার কারণে এরকম একটু দেখাচ্ছে, কিন্তু ময়লা যেগুলো ছিল সব কিন্তু ক্লিন হয়ে গিয়েছে। সেমভাবে আপনার গাড়ির স্টিয়ারিং পার্ট যেটা আছে দেখেন এখানে আপনি স্প্রে করবেন, স্প্রে করে একটা মোছা দিবেন, মুছে নিলেই কিন্তু দেখেন আপনার ক্লিন। সেমভাবে আপনার ড্যাশবোর্ড পার্ট, এটা লেদারের ফ্যাব্রিক্সের যে লেদারের যে সিটগুলো থাকে, লেদারের সিটগুলোতে দেখেন এই যে এখানে কিন্তু আমাদের যে মাথাটা রাখা হয় এখানে কিন্তু দেখেন খুব পরিমাণে ময়লা জমে আছে। এখানে কিন্তু আপনি আমাদের যে মেট্রোশাইনের শ্যাম্পুটা আছে ফোমিং শ্যাম্পুটা কিন্তু একটু পানির সাথে মিশিয়ে এখানে একটু ব্রাশ করে নিলে এই যে গাঢ় ময়লাগুলো আছে সেগুলোও কিন্তু ক্লিন হয়ে যাবে। আর হাইব্রিড গাড়ির ক্ষেত্রে কিন্তু আপনার যত্নটা খুব বেশি জরুরি, কারণ হাইব্রিড গাড়িতে আপনার খুব সেন্সিটিভভাবে প্রোডাক্ট ইউজ করতে হয়। কোনো ধরনের পানি যদি আপনার গাড়িতে ঢুকে যায় ভিতরে ইঞ্জিনে তাহলে কিন্তু আপনার গাড়ির বড় ধরনের একটা ক্ষতি হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের মেট্রোশাইনের ওয়াটারলেস ক্লিনারের যে কম্বো প্যাকেজটা আছে, ক্লিনিং প্যাক যেটা আছে, ওটা কিন্তু ইজিলি পারচেস করে আপনি মান্থলি আপনার গাড়ির একটা হেলথ ক্লিনিং করতে পারেন। আমাদের মেট্রোশাইনের যে ফোমিং শ্যাম্পু যেটা দেখতে পাচ্ছেন, জেল অ্যান্ড শ্যাম্পু,
এটা আপনি দেখবেন এরকম একটা ড্রপার দেওয়া আছে, আপনার একটা জেল কনসিস্টেন্সির একটা শ্যাম্পু, যেটা দেখেন ঘনত্বটা কিন্তু খুব বেশি, অনেক ঘন। তো এই শ্যাম্পুটা আপনারা কিভাবে ইউজ করবেন, একটা যে কোনো একটা পাত্রে জাস্ট 1 লিটার পরিমাণ পানি নিয়ে সেই পানির মধ্যে 2 থেকে 3 ড্রপ অথবা আপনার প্রয়োজন মতো আপনি কীরকম টাইপের ফেনা চাচ্ছেন সেরকম 2 থেকে 3 ড্রপ এই শ্যাম্পুটা নিয়ে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিয়ে আপনি মাইক্রোফাইবার টাওয়েল অথবা আপনার কার ক্লিনিং যে কোনো ধরনের ক্লথ দিয়ে আপনার পুরো গাড়িটাতে কিন্তু আপনি ফোমটা ছড়িয়ে দিয়ে ওয়াশ করে ফেলতে পারছেন, মানে নর্মালি শ্যাম্পু ওয়াশটা যেভাবে হয়। এছাড়াও যদি আরও অ্যাডভান্স লেভেলে করতে চান সেক্ষেত্রে আপনার কাছে যদি কোনো ধরনের স্প্রেয়ার বোতল থাকে বা স্প্রেয়ার পাম্প থাকে কার ওয়াশের, তো সেই পাম্পের মধ্যে পানিটা নিয়ে আমাদের শ্যাম্পুটা আপনার প্রয়োজন মতো ড্রপ 2 ড্রপ অথবা 3 ড্রপ অথবা এর চেয়ে বেশি অথবা কম সেরকমভাবে নিয়ে ভালোভাবে ওটাকে শেক করবেন যাতে করে শ্যাম্পুটা পানির সাথে ভালোভাবে মিশে যায়। তারপরে আপনার গাড়ির ফুল বডিতে আপনি স্প্রেটা করবেন ফোম স্প্রের মতো, তো করে তারপর আপনি মাইক্রোফাইবার টাওয়েল ইউজ করে এটা ক্লিন করতে ফেলতে পারছেন। তো এটা হচ্ছে আমাদের ক্লিনিংয়ের সেকেন্ড ধাপ। তো থার্ডলি আপনি ওয়াটারলেস ইউজ করার পরে ক্লিন যে কোনো জায়গা, হার্ড জায়গা যেগুলো আছে, যেমন আপনার গাড়ির চাকা হতে পারে, আপনার গাড়ির ড্যাশবোর্ড হতে পারে, আপনার গাড়ির সিট, ইভেন আপনার যে হার্ড সারফেস যেটা আছে যেটা কিনা আপনার শাইনিংয়ের প্রয়োজন পড়ে সেই সমস্ত জায়গাগুলোতে আপনি আমাদের থার্ড স্টেপ যেটা পলিশিং সেটা ইউজ করতে পারবেন। দেখেন যে এখন আমাদের যে গ্লসি ইনস্ট্যান্ট গ্লসি পলিশ যেটা, সেটাকে খুব ভালোভাবে আগে ঝাঁকিয়ে নেবেন বোতলটা, ঝাঁকিয়ে নিয়ে তারপরে যে স্প্রে করবেন আপনি যে জায়গাটাতে শাইন চাচ্ছেন, যেমন আমরা চাকাতে দেখাচ্ছি, স্প্রে করে প্রথমত স্প্রে করবেন, তারপর মাইক্রোফাইবার টাওয়েলটা দিয়ে দেখেন এভাবে একটু বাফিং করে মুছবেন। আমাদের হচ্ছে মাইক্রোফাইবার টাওয়েলটা যেটা আপনারা ওয়াটারলেস ক্লিনিংয়ের জন্য ইউজ করবেন, পলিশের ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন টাওয়েলটাকে চেঞ্জ করে নেওয়ার, কারণ ওয়াটারলেস ক্লিনার দিয়ে ইউজ করে কিন্তু আপনার টাওয়েলটাকে নোংরা করে ফেলছেন, কারণ সেখানে হচ্ছে গাড়ির ময়লাগুলো কিন্তু সব টাওয়েলে চলে যাচ্ছে। তো সেক্ষেত্রে চাকাতে যদি পলিশ ইউজ করার পরে আপনি মোছার ক্ষেত্রে টাওয়েলটা চেঞ্জ করে নিলে কিন্তু শাইনটা খুব ভালো আসবে, কোনো ধরনের ময়লা লেগে থাকবে না। তো এটা তো জাস্ট আমরা একটু আপনাদেরকে ইউজটা দেখানোর জন্য শর্টলি দেখাচ্ছি। আপনি যখন ডিটেলস কারটা ওয়াশ করবেন আমাদের মেট্রোশাইনের ক্লিনারগুলো দিয়ে, তখন কিন্তু আপনার ক্লিনটা সবচেয়ে সুন্দর এবং ভালো হবে। আপনি ওয়াটারলেস, যেমন আমি কয়েকটা গাড়িতে কিন্তু অ্যাপ্লাই করে দেখাচ্ছি, এক একটা গাড়ির রং এক এক রকম হয়, গাড়ির ধরন এক এক রকম হয়। তো ইফেক্টিভ বোঝানোর জন্য কিন্তু আমরা এখানে যেহেতু অনেকগুলো গাড়ি আছে প্রত্যেকটা গাড়িতে ঘুরে ঘুরে দেখাচ্ছি। মেট্রোশাইনের এই ওয়াটারলেস প্যাকেজ যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যে আমাদের মেট্রোশাইনের একটা ওয়াটারলেস কেয়ার এবং একটা শ্যাম্পু, একটা পলিশ, এবং সেই সাথে 4 লিটারটা নিয়ে অনেকে কনফিউজ থাকেন যে 4 লিটার প্যাকটা আসলে কিসের। 4 লিটার প্যাকটা হচ্ছে আপনি এই যে ওয়াটারলেসটা রেগুলার ইউজ করবেন, ওয়াটারলেসটা কিন্তু আপনার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। তো এটা যাতে আপনি একটা মান্থলি বা একটা নির্দিষ্ট সময়ব্যাপী ইউজ করতে পারেন রিফিল করার জন্য কিন্তু ওয়াটারলেসটা দেওয়া আছে। আপনার যখন এইটা শেষ হয়ে যাবে আপনি তখন 4 লিটার থেকে এটাকে রিফিল করে নেবেন, এবং সেই সাথে একটা মাইক্রোফাইবার টাওয়েল কমপ্লিটলি ফ্রি আমাদের প্যাকেজের সাথে। এরকম একটা কার্টুন প্যাকেজিংয়ের ভিতরে আপনারা পাবেন আমাদের প্রোডাক্টগুলো। তো আমরা অল ওভার বাংলাদেশে ওয়ার্ল্ড কাপ উপলক্ষে শুধুমাত্র 22 টাকা ডেলিভারি চার্জে কিন্তু আপনাকে প্যাকেজটা দিচ্ছি, এবং সেই সাথে আমাদের কিন্তু ইঞ্জিন অয়েল চেঞ্জের সার্ভিসের সাথে আমাদের কমপ্লিমেন্টারি হিসেবে কিন্তু ওয়াটারলেস কার ওয়াশটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। যারা ইঞ্জিন অয়েল চেঞ্জের সার্ভিস নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, খুব ভালো ভালো কিছু অফার আমরা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। এবং সেই সাথে আমাদের হচ্ছে সিরামিক কোটিং, পলিশ এবং গাড়ির যে কোনো ধরনের সার্ভিসিং এবং গাড়ির হেলথ চেক আপের সার্ভিস যাদের প্রয়োজন, যে গাড়িটা ঠিক আছে কিনা ইঞ্জিনের সব কিছু, তো সেটার জন্যও কিন্তু আমাদের খুব ভালো অফার আছে এবং খুব ভালো ভালো কিন্তু সার্ভিস আছে। তো মেট্রোশাইনের সাথে থাকবেন সবসময়, আর আমাদের ওয়াটারলেস কেয়ার দিয়ে গাড়িটা সুরক্ষা নিশ্চিত করবেন খুবই সাশ্রয়ী মূল্যে। তো প্যাকেজ রেটের ব্যাপারে আসি। এখন প্যাকেজ রেট শুধুমাত্র 1090 টাকা। 1090 টাকাতে কিন্তু আপনি এই সবগুলো প্রোডাক্ট পাচ্ছেন, যেটা কিনা আপনার 1 মাসও না 2 মাসও না, অনেক ক্ষেত্রে ইউজের উপর ডিপেন্ড করে 3 মাসও অনেকে ইউজ করতে পারে। তো এই প্যাকেজটা শুধুমাত্র 1090 টাকাতে এবং ডেলিভারি চার্জ শুধুমাত্র 22 টাকাতে আপনি পুরো বাংলাদেশে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে খুব জলদি অর্ডার করবেন। নিতে আগ্রহী অবশ্যই দ্রুত আমাদেরকে নক করবেন এবং আপনাদের প্রোডাক্টগুলো অ্যাভেল করে নেবেন। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।